এইসব জঙ্গলের মধ্যে কি আছে? লাইক এসে যে নেমাইছে জায়গাটা হুম, গজারি বনকে। গজারি বন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গজারি গাছ নিয়ে সব। এই গাছগুলোরে কয় গজারি গাছ? হ্যাঁ গজারি গাছ এটা। ও আচ্ছা। এটা আসল গজারি। এ দিয়ে কি হয়? এতে গড়ে কাজ করা যায়। শক্ত না? গড়ের কাছে হ্যাঁ, এটাই আসল গজারি। হুম এটা তোলার কাজ নাই। অনেক বাগান টাগান আছে, অনেক হুম। গজারি কাঠানো যায় তো হুম। খরচটা একটু বেড়ে যায়। গজারি কাটলে বড় কঠিন, মঙ্গলাই জায়গা। এটা গজারি বন্ধ আবার রেকর্ডও টাকা দেয়। মানে সম্পত্তি নিজস্ব কিন্তু গাছ সরকারি। হ্যাঁ হ্যাঁ, থাকলেও মনে হয় যে এটা অফিসে টাকা দিতে হবে, অফিসে টাকা দেওয়ার কাঠানো হবে। অফিস না করে কাটা হবে না। এমনি তো নিয়ে গেলে তো যে রেকর্ডই নাকি এটা তো কেউ বলতে পারবো না। এসব হুম। রাস্তায় নিয়ে গেলে কি রেকর্ড ধরবো? ও রাস্তায় নিয়ে গেলে ধরবো যে। ঝিঝি পোকার আওয়াজ শোনা যায়। হ্যাঁ ঝিঝি পোকা। হ্যাঁ, এই যে এটা এলো বাগান, পুরো বাগানে। হুম, অনেক সুন্দর। হ্যাঁ, এটা বাগানে গেঁদা দেয়াই হচ্ছে। এই যে আমন, হুম, আমন খেতে গে। এটা আমন ক্ষেত। হ্যাঁ হ্যাঁ, গোসা দিছে, আমনের গোসা এটা। শিশির পড়ে গেছে এত তাড়াতাড়ি? হ্যাঁ, ওইটা আপনাদের ঘর তাই না? হ্যাঁ।